অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইটিসের ট্রিটমেন্টের প্রথম ধাপ। ফটো দিয়ে পারলেন? দেখা দেন আছে ব্যথা একটু শূন্য আছে। قفلته. ¿Entendés? ¿Estás bien? Ponme. এখানে ব্যথা আছে না? এখানে ব্যথা আছে কোথাও? তারপরে নিজে সব দিলে উপরে ব্যথা লাগে না? মারো। আজকে ওনাকে প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম দিন উনি যখন প্রথম আমাদের কাছে আসে, আমরা ওনার যে শারীরিক কন্ডিশন এত খারাপ যে উনি বসতেও পারে না, শুতেও পারে না, দাঁড়াইতেও পারে না কোনোভাবে, নাকি ঠিক নেই? তো যার কারণে আমরা প্রথম ভিডিওটা ওনার নিই নেই। এখন একটু নিজে বসেন তো, এটা ধরে বসেন, এটা এটা ধরে বসেন। এই যে এখানে ধরেন, এই যে এখানে শক্ত করে ধরেন, হ্যাঁ বইয়ে নেই। উঠেন। একটা 60 বছর বয়সের একজন মহিলা মানুষ, তাই ওনার সমস্যা হয়েছে, ওনার হিপ জয়েন্ট মিনিমাম অ্যাঙ্কোলাইজিং হয়ে গেছে, হিপ জয়েন্ট অস্টিওআর্থ্রাইটিস, হিপ জয়েন্ট অস্টিওপোরোসিস, যে নামেই আপনারা বলেন না কেন, যে ওনার চিকিৎসা হলো ফিজিক্যাল ট্রিটমেন্ট ছাড়া ওনার কোনো চিকিৎসা পৃথিবীতে নাই নাই নাই। 3 বার বললাম এই কারণে, অনেকেই অনেকভাবে দেন। অনেক পায়ের একটা আঙ্গুল খোলা ছিল, উনি 3 দিন 3টা ব্যথার ট্যাবলেট খাওয়ার পরে ওনার পায়ের গোড়ালি খুলে গেছে, নাকি? এখন যে আপনি যেটুকু উন্নতি হয়েছে একদিনে আজকে, এখন হাঁটা চলা করতে পারতেছেন, দেখে তো একটু হাঁটে দেখেন, হাঁটেন জোরে হাঁটেন।
আমরা কি এই পর্যন্ত কোনো ওষুধ দিছি? এদিকে তাকাই বলেন, এই পর্যন্ত কোনো ওষুধ দিছি? না। ইনজেকশন? না। অপারেশন? না। কোনোটা করিনি। না করা অবস্থায় কি হয়েছে? এখন ব্যথাটা কতদূর আছে? একটু কমছে। কতদূর কমছে? ধরে না 3 ভাগের 2 ভাগ কমছে। 3 ভাগের 2 ভাগ কমে গেছে, অনেক কমে গেছে। তো ইনশাআল্লাহ আমরা ওনাকে আগামী দিন একটা চিকিৎসা দিব, দেওয়ার পরে পর্যায়ক্রমে সপ্তাহে 10 দিনে বা 5 দিনে 15 দিনে যেভাবে উনি চিকিৎসা পায় সেভাবে নিব। আমরা চাইবো যে এই বয়সের মানুষটাকে কোনো ব্যথার ওষুধ না দিয়ে, অনেক বড় ব্যথার ওষুধ প্যাডিসোলন, মিথাইল প্যাডিসোলন জাতীয় ওষুধ না দিয়ে সুস্থ রাখার চেষ্টা করবো, যাতে ওনার কিডনি, লাংস, লিভার এগুলো ক্ষতিগ্রস্ত না হয়। যে উনি সমস্যা নিয়ে আসছে, ওনার হাঁটু ব্যথা, ওনার কোমর ব্যথা, ওনার পায়ে ব্যথা, এই তো এই 3টা থেকে উনি এখন মোটামুটি ওনার ভাষ্য মতে 3 ভাগের 2 ভাগ কমে গেছে, মানে 75% এখন নাই। তাই খুশি তো? খুশি।